হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আরও একটা রেসিপি নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব নুডলসের একটি ভিন্ন ধরনের রেসিপি। সাধারণত আমরা একঘেয়েমি নুডলস রান্না খেয়ে থাকি। আজকে দেখাবো একটি অন্য ধরনের রেসিপি। আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। এবার চলুন পুরো প্রসেসটা আমরা দেখে নিই। আমি এখানে পানিটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্টিক নুডলস। আপনার চাইলে এখানে ম্যাগি নুডলস দিতে পারেন। দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার অন্য একটা পাত্রে নুডলসগুলো আমি ঢেলে নেব। খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব আমি একটা ডিম। নুডলসের পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণও বাড়িয়ে দিবেন। তারপর দিব ধনেপাতা কুচি, 2টা পেঁয়াজ কুচি, 1 চামচ চাট মশলা, 1 চামচ চিলি ফ্লেক্স, আর দেব স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। সকালের ব্রেকফাস্টে অথবা বিকেলের নাস্তা কিন্তু আপনারা নুডলসের অমলেটটা তৈরি করতে পারেন। খুব সহজে এটা এবং খুব দ্রুত তৈরি হয়ে যায়। আর খুব বেশি ঝামেলাও লাগে না এটা তৈরি করতে। বাসায় যা থাকে সেগুলো দিয়ে তৈরি করা হয়ে যায়। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিব কিছু চিকেন। আমি চিকেনগুলোকে এরকম চিকন করে কেটে নিয়েছি, খুবই ছোটো ছোটো টুকরো করে, দেখতে পাচ্ছেন। এখন আবার খুব ভালো করে মিশিয়ে নেব। অন্য পাশে আমি প্যান গরম করতে দিয়েছি। তারপরে মধ্যে সামান্য একটু তেল দেব, খুব বেশি না, সামান্য তেল, 1 টেবিল চামচের মতো হবে। দিয়ে তারপর নুডলসটাকে ভালো করে ঢেলে দিব। এবার চারিপাশটা খুব সুন্দর করে চেপে চেপে দিব। এবারে আমি এটাকে ঢেকে দিব আর অপেক্ষা করব এই পাশটা ব্রাউন কালার হওয়ার জন্য। একটা পাশ ব্রাউন কালার হলে আমরা উল্টিয়ে নেব। তো একটা পাশ মনে হয় হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিব আর দেখব কি অবস্থা। হ্যাঁ, সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। ঠিক এরকম একটা কালার আসলে আমরা উল্টিয়ে নিব। খুব বেশিক্ষণ ডাকলে এটা পুড়ে যেতে পারে। এখন আবারও ঢেকে দেব প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। তখন অপর পাশটাও হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। ওই পাশটাও আমার হয়ে গেছে খুব সুন্দর। এখন আমি এটাকে উঠিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার আজকে নুডলসের অমলেট। খুব ইজি একটা রেসিপি। এখন আমি কেটে নিব। আপনারা স্কোয়ার, ট্রায়াঙ্গেল যে কোনো শেপ দিতে পারেন। আপনার চাইলে এর উপরে সস অথবা যে চিজগুলো পাওয়া যায়, চিজও দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব পছন্দ করবে খেতে। তো আমার আজকে নুডলসের অমলেট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তাহলে যখন আমি ভিডিও আপলোড দিব আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে দেখতে পারবেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।